ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ, তৃতীয় স্কন্ধ, সপ্তদশ অধ্যায়। হিরণাক্ষ কর্তৃক ত্রিলোক বিজয়ের সংক্ষেপ বর্ণন। সুত কহে, শুনো শুনো হে ঋষিগণ, ভাগবত কথামৃত সুখের বচন। রাজারে কহেন সুখ মৈত্র সংবাদ, মৈত্র মিটান যথা বিদুর বিষাদ। মৈত্রীয় কহেন তবে শুনহ বিদুর, হিরণাক্ষ বীর্য কথা শুনহ প্রচুর। দিদির সন্তান দৈত্য হয় দুই ভাই, ত্রিভুবনে ভয়ঙ্কর রহে সর্বদাই। ব্রহ্মবরে মৃত্যুহীন হিরণ্যকশিপু, একাকার করে সবে নাহি রাখে রিপু। বাহুবলে জয় করে ক্রমে ত্রিভুবন, তার কাছে পরাজিত হয় দেবগণ। ভ্রাতার সমান তেজে হিরকাক্ষ বীর, দেহ সহ যুদ্ধে তার পুলক শরীর। গদা হস্তে স্বর্গপুর বুঝিবারে যায়, যুদ্ধ লাগি দেবগণে খুঁজিয়া বেড়ায়। একেতে ভীষণ বেশ নুপুর চরণ, যেন শত ঘণ্টানাদ কত্রে শ্রবণ। বৈজয়ন্তী মালা শোভে তার কলদেশে, স্কন্ধে গদা সুশোভিত ভয়ঙ্কর বেশে। ব্রহ্মবরে মৃত্যুহীন তাহে মহাবল, বিনা অস্ত্রে যুদ্ধ করে অপূর্ব কৌশল। ইহেন ভীষণ দৈত্য হেরি দেবগণ, নাহি বুঝি দৃষ্টিমাত্র করে পলায়ন। গরুড়ে হেরিলে যথা দূরে যায় সাপ, যথা সেব দেবগণ যায় পেয়ে মনস্তাপ। হেরি হরগেতে না হেরি দেব কোন দেবযোদ্ধাবীর, সমরের লাগি দৈত্য হইল স্থির। যুদ্ধ লাগি অসিনারে করিবারে নর, ক্রোধবরে ভীমনাদে করিল গর্জন। নাহি যুঝে কেহ হেরি ভীষণ মূরতি, দেবে তিরস্কার করে দৈত্য মূঢ়মতি। স্বর্গেতে না পেয়ে যোদ্ধা করিয়া গর্জন, সমুদ্র আলোড়ি তাহে কহে করে প্রবসন। যেন মত্ত ইরাবত গতিমদ ভরে, ক্রীড়ার লাগিয়া যায় সমুদ্র ভিতরে। বরুণীর সেনারূপী জলজন্তু দল, দৈত্য ভয়ে অবসন্ন হইল সকল। দৈত্যের ভীষণ তেজ সহিতে না পারি, প্রাণ ফলে পড়াইল সবে তাড়াতাড়ি। অবশেষে বাড়ি সহ করিয়া সমর, গদাঘাতে তরঙ্গের করিল কাতর। বরুণীর পুরী ছিল সাগর ভিতর, বিভাবরী নাম তার অতি মনোহর। তরঙ্গ করিয়া ভেদ গদার প্রহারে, বৃষদ প্রবেশ করিল দৈত্যপুরীর মাঝারে। সমুদ্রের অধীশ্বর পাতালের পতি, ছিলেন বরুণ দেব তথায় সম্প্রতি। বরুণ সম্মুখে গিয়া দৈত্য মূঢ়মতি, উপহাস বাক্য কহে বরুণের প্রতি। ত্রিলোকেতে বীরপনা শুনিনু তোমার, যুঝিতে আইনু তাই তোমা সহকার। উঠো ওঠো জলপতি করহ সমর, পরাভূত হয়ে তুমি যাও যমঘর। ত্রিভুবনে দৈত্য জয় করি মহাশয়, লোভিয়াছ এই রাজ্য সর্বজনে কয়। বলহীনে জয় করি রাজ্য সুও কর, এসো দেখি জলপতি কত বলধর। নির্জীবে চিনিয়া যজ্ঞ কর সমপন, আরাধিয়া ভগবানে পাও রাজ্য ধন। করযুদ্ধ দেখি তুমি ধরো কত বল, যুদ্ধ লাগি উপস্থিত হইয়ে এই স্থল। এত শুনি জলপতি কহেন বচন, ক্রোধহীন মিষ্টভাষে অমৃত নিঃসন। শুনো দৈত্য বুঝিবারে জগৎ নাহি মমাস, বহুকাল মিটাইছি সমর প্রয়াস। বয়স হয়েছে বহু না চলে চরণ, এবে করিয়া আছি মনে শান্তি সংস্থাপন। অদ্বিতীয় যোদ্ধা বটে এবে তুমি বীর, যথা ইচ্ছা গিয়া কর যুদ্ধপাত্র স্থির। বাগমাত্র ভগবান আদি নারায়ণ, জয় লাভ করে তোমা সহ করি রণ। ভীষণ মাহাত্ম তার অতি বলবান, পরম পুরুষ হরি নামে ভগবান। মোর প্রতি কেন তুমি করিতেছ রোষ, হরি সহ যুদ্ধ করি পাইবে সন্তোষ। তোমা সহ বলবান বীর আছে যত, যুদ্ধ লাগি তার স্তব করে অবিরত। দুষ্টির দমন লাগি সেই নারায়ণ, ভূমণ্ডলে অবতার হবেন যখন। হইবে তাহার সহ তব পরিচয়, তার শহরণে হবে তব পরাজয়। রণস্থলে তব পান হইবে বিগত, খাইবে তোমার দেহ দেহুসুগলাদি যত। অতএব কর দৈত্য অন্যত্র প্রস্থান, যুদ্ধ নাহি ইচ্ছা মাম তুমি বলবান। বরুণের কথা শুনি তবে দৈত্যস্বর, ফিরিয়া চলিল পুনঃ গর্বেতে সত্তর। নারদের মুখে পরে শুনি হরিরাম, সর্বেতে রহিল পৃথ্বী সর্বজনধাম। পৃথ্বী হরি রসাতলে করিলা গমন, ইহাতে হইল জয় তার ত্রিভুবন। ভীষণ গর্বেতে বীর রসাতলে রয়, মৃত্যুহীন ব্রহ্মপরে নাহি অন্য ভয়। এত কহি মৈত্রকণ শুনহ বিদুর, নারায়ণ কথা কহ রণ কথা কহিব প্রচুর। সুবোধ রচিল গীত হরি কথা সার, ত্রিলোকে যথা দৈত্য করে অধিকার। ইতি হিরণাক্ষ কর্তৃক ত্রিলোক বিজয়ের সংক্ষেপ বর্ণন। সপ্তদশ অধ্যায় হিরণাক্ষা অধীন পৃথিবী উদ্ধার। সুত কহে, শুনো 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 নন্দন, পৃথিবী উদ্ধার কথা সুখের বচন।
পৃথিবী লইয়া দৈত্য পাতালেতে রয়, প্রচণ্ড রুদ্রের সম নাহি মৃত্যু ভয়। মৃণু মুখে ধর্ষিণী ধরা, কহিতে উদ্ধার করিতে উদ্ধার, মনে করি যান হরি দৈত্যেরও আগার। একে তো বরাহ বেশ ভীষণ চরণ, সুমেরুর সিংহ মম উভয় দশন। চেথায় নারদ ঋষি শ্রেষ্ঠ তপধন, ঘটিছে পৃথিবী লাগি দেখি বিড়ম্বন। বিনা যন্ত্র হাতে করি মুখে নাম, নির্ভয় গেলেন সেই হিরণাক্ষ ধাম। করিল সম্মান দৈত্য হিরিয়া ঋষিরে, নানা মতে নানা কথা কহে গর্ব ভরে। আপনার বীর্য কথা ঋষিরে কহিল, ত্রিলোক বিজয় দর্প ক্রমেতে বর্ণিল। শুনি দৈত্য দর্প ঋষি কহিলেন বাণী, শুনো দৈত্য মম কথা যদি চাও প্রাণী। ভুবন হিত লাগি মম অবতার, প্রতি গৃহে যাই আমি করিতে নিস্তার। তুমি মম পিতৃপ্রিয় আসিলাম তাই, সম্পর্কিতে পিতা তব হয় মম ভাই। অতএব আমি তব মাননীয় হই, স্থির হই হিত কথা শুনো এই কই। অতি সাধুপনা করি লোভিয়াছ বর, তাই পুণ্য বলে নাহি দেখে জমঘর। দেবতা গন্ধর্ব আতি করি পরাজিত, ত্রিলোক অধীন তব জানি নিশ্চিত। ভালো তব বীর্যপুত্র ভালো সব হয়, রসাতলে ধরা রাখা অসম্ভবময়। ধরাতে জন্মায় জীব বিষ্ণু লীলাতরে, যে ধরারে লোভ করো কেমন বিচারে। জ্ঞানী হও তুমি হে মহাবীর্যবান, প্রাণ দিয়া সেবা করে এই ভগবান। ভগবানে মন দিলে বীর্য বৃদ্ধি পায়, স্বর্গমর্ত রসাতল হয় চিরজয়। যদি ভালো চাও পুত্র ফিরাও ধরণী, এক মনে জনার্দনে কর শিরোমণি। ব্রহ্মবরে যত বীর্য ধর দৈত্যবর, পাবে তুমি 3 গণ পেলে বিষ্ণুবর। ফিরে যাও ধরণীরে তেজ ভজ জনার্দন, ত্রিলোক অতীত হোক পাবে এই ক্ষণ। অন্যায় আচার তব হেরি নারায়ণ, ধরনাহি মর্তে হেরি হেন ক্রুদ্ধ মন। নাসিতে তোমারে হন বরাহ আকার, অচিরে আসিবে হরি তোমারও আগার। যার বলে ব্রহ্মা বলি জগতের পতি, যুধিবে তোমার সহ সেই মহামতি। তার হিংসা করি কর নাহি নিস্তার, অবশ্য হারিবে যুদ্ধে হরি হাহাকার। তাই বলি শুনো মম এই শুভচন, ফিরি দিয়া ধর বিষ্ণুর চরণ। অবশ্য রহিবে মান রহে তব প্রাণ, অহিংসা যাহার ধর্ম অতি ক্ষমাবান। এতক বচন শুনি দৈত্য মহামতি, রোষ ভরে করিলে হইলেন নারদের প্রতি। ক্ষীণবুদ্ধির সে তুমি কোথ তব বল, তাই তুমি সে বিষ্ণুতে কহিছ প্রবল। ত্রিলোক বিজয়ীগামী মহাবীর্যমান, ভ্রাতা সম মম সর্বসয়ী অতি শক্তিমান। 2 ভাই স্বর্গভূমি করি অধিকার, কল্লব বিষ্ণুলোক মুক্তির আগার। কেবা বিষ্ণু কোথা থাকে দেবতা সবার, কোথা ছিল সবে যিনি দেবেরও আগার। মান্য তুমি তাই এত বহিনু বচন, দূর হও যদি চাও হরির চরণ। কি বলো ঋষি বুঝিতে না পারি, স্বর্গ মর্ত পাতালের দেই মোরা অধিকারী। কোথা তাক সেই বিষ্ণু কোথা তার ঘর, কেমন হইল সেই সর্বধীশ্বর। চন্দ্র ইন্দ্র পবনেরা করিল সমর, ত্রিলোকিতে কহু বিষ্ণু না হয় গোচর। নাম রাখি সেই জন গোপনেতে রয়, সেই জন সর্বাধিপ বেদ মাঝে কয়। দেখিও বিষ্ণুর আমি বরাহ আকার, পশু সম খেদাইব আসিলে আগার। এত বলি দৈত্যবর নিস্তব্ধ হইল, বিষ্ণু নিন্দা শুনি ঋষি প্রস্থান করিল। হেথা হরি পৃথিবীকে করিতে উদ্ধার, জল বুড়ি ভেদি যান দৈত্যের আগার। অদূরিতে দেখি হরি যথা রসাতল, অপবিত্র স্থান সেই হীন কর্মফল। নাহি তথা দেয় সূর্য আপন কিরণ, নাহি চন্দ্র দেখা দেন করিতে শোভন। পুতিগন্ধময় দেশ দুঃখের আগার, রিপুগণ নাচে গায়ে করো এ চিৎকার। হেথায় ধরণী সতী হয়ে দুঃখমতি, বিষণ্ণ বদনে রণ বিষ্ণু পদের অতি। দৈত্য শিখেরে রয় করে অহংকার, ভয়ে বিষ্ণু বলে সতী করে হাহাকার। শরতেরও চাঁদ যেন যেন মেঘে ঢাকা রয়, ক্ষণে বরিশে জল ক্ষণে শোভময়। তেমনি দক্ষিণে ধরা বিষণ্ণ বদনে, মৃভু কাঁদে কভু শান্ত হয় নিজ মনে। হরণী দেখিয়া রাখি যথা পশুরাজ, ভীষণ চিৎকার করে ভয়ানক সাজ। তেমনি ধরাকে পেয়ে হিরণাক্ষবীর, ভীষণ তাড়না করে রসাতলে ধীর। ধরা হেরি হেরি তবে বরাহ আকার, ধরিয়া চলেন তারে করিতে উদ্ধার। মদমত্ত হিরণাক্ষ গর্বে না দেখিল, গোপনেতে গিয়া হরি ধরা ধরে দিল। দন্তের ওপর ধরি বিশাল ধরণী, ঊর্ধ্বেতে তোলেন হরি বলেতে আপনি। শির সৌদামিনী যেন সমুরের উপরে, হেন শোভা হয় সেই দন্তের উপরে। চমকিত হয় তবে সেই দৈত্যবর, যবে ধরা ঊর্ধ্বে নয় দন্তের উপর। মহাগর্বে দৈত্যবর ধাইরা আসিল, পশুর আকারে অগ্রেহী গর্গে ভৎসিল।
এক জলময় দেশ সর্ব অগোচর, হেন বনবাসী পশু একই মনোহর। পশু হে হরে ধর আজ মহাদর্প করি, অসাধ্য যে এই কাজ না বুঝি বিচারি। মনে মনে হে তর্ক করি দৈত্যপতি, কহিতে থাকেন তারে যথা নিজমতি। অজ্ঞ তুমি নাহি জানো ইহার অভিধান, ব্রহ্মা দেন এই ধরা আমাদের স্থান। আমাদের বস্তু তুমি কেন লইয়ে যাও, ভার যদি যাও তবে ফিরাইয়া দাও। সুরাধম তুমি যা হও জানি সবিশেষ, মায়া বলে ধরিয়া আছো শুকরের বেশ। থাকিতে জীবিত আমি সম্মুখে তোমার, কোনো মতে পশুরূপে নাহি কোন নিস্তার। সম্মুখে না কারো রণ মায়া বল ধরি, অলক্ষ্যে অসুরগণে মারু তুমি হরি। তাই বুঝিয়া আছিব তুমি বরাহ আকার, মম হাতে আজি তব নাহিক নিস্তার। মায়াতে বোধেছ মোর আত্মীয় স্বজন, ভাতা পুত্র লাগি সবে করিছে রোদন। তোর জন্য মনপীড়া পায় সর্বজন, তোরে মারি খুচাইব তাদেরও কন্দন। গদাঘাতে চূর্ণ তব মস্তক করিব, ঋষিদের যোগ্য পূজা সকল হইরিব। যতেক ভৎসনা তবে দৈত্য ক্রূরমতি, করেতে ধরিয়া গদা ধায় শীঘ্র গতি। রুচিতে নিঃশ্বাস যেন প্রলয়ের ঝড়, ক্রোধ বাক্য কহিবারে অতিশয় দড়। দৈত্যের কুটু বাক্য ত্রিশূলেরও প্রায়, আসিয়া বিধিল যেন হরির হরির গায়। রণবেশী দেখি হরি ধরা কম্পমান, হরিপতি চাহিরণ বিষণ্ণ বয়ান। এরিয়া পৃথ্বীরে পিতা হরি ভগবান, সহ্য করিলেন এই দৈত্য অপমান। ভীষণ কুম্ভীর দ্বারা হইয়া আহত, অস্থি যথা জল হতে হয় বিনির্গত। এই রূপ পৃথ্বীসহ হরি নারায়ণ, অতি শীঘ্র জল হতে বিনির্গত হন। দৈত্যধায় ক্রোধ ভরে পশ্চাতে তাহার, ত্যাগ করে ক্রোধ ভরে নানা অস্ত্রভার। কিছুতে ব্যথিত নহে সেই নারায়ণ, সমুদ্র ওপরে ধরা করেন স্থাপন। বীর্যহেরি হিরণাক্ষ লাগে চমৎকার, বিধাতা করেন স্তব বিবিধ আকার। সর্বজীবাধার সেই পৃথিবীর উপরে, ভাসিত লাগিল সেই মহামায়া ভরে। আধার শপথি দিয়া সেই ভগবান, সমুদ্র উপরে ধরা করেন বিধান। দ্রোধে দৈত্য এড়ে অস্ত্র বিবিধ প্রকার, দেবগণ পুষ্পবৃষ্টি করে ভারে ভার। ঋষিগণ স্তব করে বলি নারায়ণ, ধরা সুস্থ হয় ধরি হরির চরণ। এই দেখ বলিয়া তবে মিত্র ঋষিবর, হিরণাক্ষ বধ কথা কন অতঃপর। সুখদেব মুহে শুনি পাণ্ডব রাজন, বরাহের লীলা কথা আশ্চর্য বর্ণন। সুবোধ রচিল গীত পৃথিবী উদ্ধার, যে শুনিবে যে শোনাবে পাইবে নিস্তার। ইতি হিরণ্যাক্ষধীন পৃথিবী উদ্ধার। বরাহরূপী শ্রীহরির সহিত হিরণাক্ষের যুদ্ধ। মৈত্রকণ শুনো শুনো বিদুর সুধীর, হিরণাক্ষ যুদ্ধ কথা করি মনস্থির। পৃথিবী স্থাপিত করি জলেরও উপর, হিরিলেন চারিদিকে অতি শোভাকর। পশ্চাতে হিরেন হরি ফিরায় নয়ন, ভীমগদা হস্তে আসে দিতির নন্দন। ভীষণ ক্রোধিতে তার জ্বলিছে নয়ন, প্রলয়ের বহ্নি যেন হয় প্রকাশন। নিদাঘের রুবি যেন জ্বলিয়া গগনে, জগতের জীবগণে দহিছে সগনে। দুই কর গিরিবর হুমরি রশির, উদয় ও অস্তাচল যেন সে রবির। অদরুপরি গদা ধনু হসিত ভুবন সহিত ভূষণ, শোভে যেন সিংহপুরী সকর সরলের বন। বহিছে সঘনে শ্বাস প্রলয় পবন, কৃষ্ণবর্ণময় রূপ অতীব ভীষণ। দন্ত কড়মড় করি ঘুরায় নয়ন, কাল মেঘে যেন উল্কা হয় প্রকাশন। অঙ্গ আস্ফালন করি করে হুহুঙ্কার, অকালেতে বজ্রাঘাতে ভীষণ আকার। পশ্চাতে আসুরি সেনা কে পারে গণিতে, কেহ কাট কেহ মার বলিছে গর্বেতে। শত শত আসে ঝাঁকে করি বিরোপনা, বিষ্ণুরে বোধিতে আসে নির্বোধ সে সেনা। ভীষণ রণের বেশে হেরি নারায়ণ, বরাহের রূপ ধরে আবির্ভূত হন। বোধিবার হিরণাক্ষে করি দৃঢ়পণ, আরম্ভেন হুহুঙ্কারে সুভীষণ রণ। গর্ভরে দৈত্যপতি গদা হাতে করি, ধাইয়া ইল যথা দাঁড়াইয়ে হরি। বরাহ আকার দৈত্য পাইয়া সম্মুখে, অহংকার করি গদা মারিলেন বুকে। বক্রীভূত হয়ে তবে হরি আকস্মাৎ, বিফল করেন সেই গদারও আঘাত। অন্যায় সমর দেহি বরাহ আকার, ক্রুদ্ধ হয়ে রণে আসে লবে গদাভার। দৈত্যপরি গদাহরি করিল ক্ষেপণ, অতি বলবান দৈত্য করিল দলন। হেনমতে সুরাসুরি ভীষণ সরর, রমেতে হইল যেন অতীব প্রখর। তার যত অস্ত্র ছিল করিল প্রহার, হরি তাহে ক্ষুব্ধ নহে করেন বিহার। অলঙ্ঘ বিধির লিপি না হয় খণ্ডন, হিরণাক্ষরণে নাহি করে পলায়ন। দৈত্য সহ গরিরণ অনেক আদরে, মহাবীর হিরণাক্ষ অটুট সমরে।
সহজে নারেন হরি বুদিত তাহারে, বরাহে মারিত দৈত্য কিছু নাহি পারে। দৈত্য সেনার রণ করে হতে পলায়ন, বরাহের দাপে যত হারায় জীবন। পিতা মাতা বলি কেহ করিছে ক্রন্দন, রক্ত স্রোত কারো অঙ্গে হয় প্রবাহন। কারো ভগ্ন উরুয়ার, কার চক্ষু ক্ষত, কেহ আঘাতের তরে হইয়াছে হত। একা হরি রূপ ধরি বরাহ আকার, করেন অদ্ভুত কর্ম অতি চমৎকার। ত্রিলোক কাঁপিল যুদ্ধে মত্ত নারায়ণ, আসিলেন প্রজাপতি হিরিবার রণ। তার সঙ্গে ঋষিগণ আর দেবগণ, হিরণাক্ষ যাহাদের করিত পীড়ন। সমরেতে ক্লান্ত বীর দিতির নন্দন, পরাভব ভয়ে ভীত কতি ক্রোধমন। রুজিছে হরির সহ বিচিত্র কৌশলে, কভু শেল কভু অসি কভু বাহু বলে। নারায়ণ সহরণ হিরি প্রজাপতি, প্রণাম করিয়া কহে ভক্তি ভরে অতি। তুমি সর্বদেব সর্বশ্রেষ্ঠ সকলই তোমার, আছে কত দেবগণ সর্বের মাঝার। সকলে করিয়া দৈত্য অকালে করিয়া দৈত্য সর্বথা পীড়ন। সকলের সুখ শান্তি করেছ হরণ, মহাবরে হেন বীর্য করেছ ধারণ। তাই তুচ্ছ করি যুঝে সহনারায়ণ। ত্রিলোকের প্রতি তুমি বরাহ মূরতি, বাল্য ক্রীড়া সমরণ কর মহামতি। ফণিপুচ্ছ যথা ধরে বালক সুজন, ফণি ধরি সেই রূপ করে আস্ফালন। তেমনি দৈত্যের সহ তুমি কর রণ, নিমিষেতে পারো তুমি করিতে রিধন। আসুর বেলাতে যত অসুরের দল, বিষম বর্জিত হয়ে ধরে মহাবল। সেই ঘোর বেলা যেন সমাগত প্রায়, শীঘ্র বধ কর হরি হরিরে ধরিয়ে উহায়। এই তো মঙ্গল যোগ সর্ব সুসময়, এককালে হোক নাথ দেবকুলে জয়। না শোক দুষ্ট দৈত্য শান্তির কারণ, পুলকিতে পূর্ণ হোক এবে ত্রিভুবন। ওহে প্রভু নারায়ণ কিবা আর কব, আমরা সকলে মিলি বন্ধু হই তব। মোদের মঙ্গল কথা উচিত তোমার, শীঘ্র এই দৈত্যবরে করহ সংহার। অতীব দুর্দান্ত এই দানব প্রধান, বধ করি কর প্রভু মঙ্গল বিধান। সুবোধ রচিল গীত হরিকথা সার, শুনিলে অবশ্য হবে পাপীর উদ্ধার। ইতি বরাহরূপী শ্রীহরির সহিত হিরণাক্ষের যুদ্ধ। আজ এই পর্যন্তই। অষ্টাদশ অধ্যায়ে তৃতীয় স্কন্ধে পরবর্তী পর্বে শুনবেন আদি বরাহ কর্তৃক হিরণাক্ষ বধ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।